দীপাবলির রাত, আকাশ ভরা রঙিন আলো, হাসির শব্দে মুখর চারিদিক। কিন্তু এক কোণে একটা পুরনো গাছের ডালে একটা ছোট্ট সবুজ টিয়া পাখি নিঃশব্দে শুয়ে আছে। অসুস্থ, দুর্বল, ডানা নাড়ানোর শক্তিও নেই। নিচে একটা ছোট্ট বাচ্চা খুশিতে চিৎকার করে, মা আমার রকেট দেখো। সে রকেট জ্বালায়, ঝিরিক তুলে সেটা উড়ে যায় আর ঠিক গিয়ে লাগে টিয়ার গাছে। এক মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে। টিয়া চোখ মেলে তাকায়, আগুনের আলোয় তার চোখে এক ফোঁটা জল ঝলমল করে। শেষ নিঃশ্বাসে সে যেন বলল, মানুষের উৎসব কিন্তু প্রকৃতির জন্য মৃত্যু। আগুনে শিখা মিলিয়ে গেলে শুধু ছাই আর নীরবতা। সবাই আলো জ্বালালো, কিন্তু কেউ টিয়ার জন্য একটা লাইট জ্বালালো না।